গুড মর্নিং এভরিওয়ান। আজকে স্যাটারডে আর এখন বাজে সকাল 7টা। তো সকালবেলা আজকে ছেলের ফুটবল প্র্যাকটিস ছিল, তো ওই জন্য সকালবেলা উঠে ওকে দুধ কর্নফ্লেক্স করে দিত, খেয়ে আর বেরিয়ে গেল। আমাদেরও আজকে চা খাওয়া হয়ে গেছে। আর আজকে একটু অনেক দিন পর আজকে একটু মেডিটেশন করলাম। তো মনের ভিতরে কি বলবো, অনেক দিন করা হয়নি। যখন মাইন্ড ভীষণ কি বলবো ডিস্ট্র্যাক্ট হয়ে যায় বা সব জিনিসে ডিমোটিভেট হয়ে যায়, তখন যখন তুমি মেডিটেশান করবে, তো সেই মেডিটেশান করার পরে যে একটা ফ্রেশ মাইন্ড পাবে, সেটা নিয়ে আবার তুমি নতুন করে চলার অনেক রাস্তা পেয়ে যাবে। তো যাই হোক, আজকে দিনটাকে এখান থেকে স্টার্ট করছি। ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল ড্রিমস উইথ প্যাশনে। আমি চন্দ্রানী, তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন আসো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখতেই পাচ্ছ এখনও বিছানা তো তোলা হয়নি, আর এবারে বিছানা তুলবো, প্লাস কালকের বেড কভার আছে, ওগুলো সব কাচাকুচি করতে হবে। আর আজকে যেহেতু ছেলের স্কুল নেই, তো ওই জন্য অত তাড়াও নেই, ধীরে সুস্থে সব পেন্ডিং কাজগুলো সব আজকে কমপ্লিট করবো আর কি। তো চলো দেখতে থাকো তোমরা। আর আমি রুটি, ময়দা আটা ময়দা যা কিছু মাখা হয় না কেন, সবসময় গরম জল দিয়ে মাখতে প্রেফার করি আর কি। তো গরম জল দিয়ে মাখলে যেমন একটু সফটও হয়, প্লাস অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। রেখে দিয়েছি আর আলুর তরকারিটা বসিয়ে দিলাম। আলুর তরকারিটা হয়ে গেলে তারপরে পরোটাটা বেরবো আর ভাজবো গরম গরম হয়ে। তো এসব হচ্ছে। আর ভাবছি শান্তনু আজকে কোথায় গেছে। তো শান্তনু আজকে সকাল থেকে উঠে কাজকর্ম লেগে পড়েছে। তো বাথরুমগুলো পরিষ্কার করছে, প্লাস বেশ পরে বলছিলাম যে বেড কভার সব ছিল, তো ওইগুলো কাচাকুচি করছে আর কি। তো এখন খালি গায়ে আছে, এখন বাবুকে দেখানো যাবে না, তো ওই জন্য আমি কী করছি না করছি সেগুলো তোমাদের সাথে দেখা করছি। গুড মর্নিং গাইস, এখন বাজে 10:30। আর সকাল থেকে টানা 2.5 ঘন্টা পরিশ্রমের পর স্নান টান করে মোটামুটি ফ্রেশ হয়ে পুরো বেরিয়েছি। তো এই 2.5 ঘন্টা কী করলাম, এই 2.5 ঘন্টা হচ্ছে এই হচ্ছে আমার বাথরুমটা ক্লিন করলাম। অপরিষ্কার হয়েছিল, তো ভাবছিলাম একদিন সময় নিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। তো সকাল থেকে তো চন্দ্রানী মোটামুটি চাঁচামাচি করলো, টিফিন হয়নি। এই দেখো টিফিন বার করেছে। সাত করে গরম গরম পরোটা আলুর তরকারি করলাম, সেটা যদি কেউ 10:30টার সময় খায় তাহলে কেমন লাগে মানুষের বলো। দেখেছো এখানেও রাখ, তুমি কিছু বাড়ির জন্য করে দিতে গিয়ে যদি সময় লাগে। আচ্ছা বলো, বাথরুমে একবার অপরিষ্কার হওয়ার পরে স্নান টান না করে বেরোনো যায়, আর সেটা পরিষ্কার করতে সময়ও লাগছে, তাড়াতাড়িও হচ্ছে না। এবার কি করা যায়, পড়েছি ভীষণ মুশকিলে। এদিকে খেতে হবে, কি একটা অস্বস্তিকর ব্যাপার বলো তো। খেতেও হবে, এদিকে পরিষ্কারও করতে হবে। পরিষ্কার না স্নান না হলে বেরোনো যাবে না। তো যাই হোক, আমরা এখন টিফিন করছি। আমাদের টিফিনে দেখো, তোমাদেরকে যেমনটা বললাম, আজকের আছে পরোটা আর আলুর তরকারি, আর এখানে আছে শসা। তো আজকের ছুটি স্পেশাল ব্রেকফাস্ট, তো সেটা 9টা থেকে 10:30টায় চলে গেছে। আর বলো কেন, বাড়ির কাজকর্ম থাকলে এরকমই হয়। আর রান্না ওদিকে হচ্ছে, যেটা রাগভাবেই বলা, বুঝতেই পারছো, বুঝতে পেরেছো। যাই হোক, আমরা এখন টিফিনটা করে নিই। তো মোটামুটি চন্দ্রানী করছে এদিকে রান্না, ডিমের ঝোল। ছেলে আর আমার দুজনারই প্রিয়। ডিম কষা। যে ডিম কষা হচ্ছে মোটামুটি হয়ে গেছে। আর আমি সিদ্ধ ডিম খেতে ভালোবাসি না, তো ওই জন্য দুটো ভেজে দিয়েছি আর কি। এটা হয়ে গেছে, নামিয়ে নেবো, নিয়ে আর একটু ধনেপাতা ছড়িয়ে দেবো, ব্যাস। মোটামুটি ডিম কষাটা দেখে লোক হচ্ছে। ছেলেরও খুব প্রিয় আর আমারও খুব প্রিয়। আজ খাওয়া, এদিকে বৃষ্টি হচ্ছে। আজ বৃষ্টি, বাইরের ওয়েদার বিশাল বৃষ্টি এসছে, খুব জোর। এখন মোটামুটি এই পড়ছে, তো বেশ একটা মজাদার ওয়েদার। এখন বাজে 11:30, আর রান্নাবান্না সব কাজ কমপ্লিট। রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট, দেখো সব একদম পরিষ্কার করে নিয়েছি।
তো এবারে বাদবাকি আর যে কাজগুলো আছে ওগুলো করতে হবে। তো আজকের আর ঘর মুছবো না, ঘরটা শুধু ঝাড় দেবো। আর বৃষ্টি তো বাইরে হচ্ছে, একখানি জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলো যা হাফ শুকনো হয়েছিল, তারপরে ভিতরে করে সায়ন্তন সব মিলে দিয়েছে। তো বর্ষাকালে এই একটা সমস্যা আর কি, মানে বৃষ্টি এসে গেলে জামা কাপড় মেলার খুব একটা সমস্যা হয়ে যায়। তো এখন বাজে 1টা, আর স্নান টান করে এলাম আর কি। আর ছেলে আর শান্তনু দুজনে কি করছে তোমাদেরকে দেখাই চলো। তো শান্তনু সকাল থেকে মানে সকালবেলা থেকে উঠেছে, আজকে 6টার সময় উঠেছে, উঠে আর বাথরুমের ভেতর প্রায় 2-2.5 ঘন্টা মানে ও সব ক্লিন করলো আর কি, সব কিছু ক্লিন করেছে আজকে। তো সেই সব করে হাত টাত ব্যথা হয়েছে, গা হাত পা ব্যথা হয়ে গেছে, ওই জন্যে দেখো দুজনে মিলে কি করছে। আর ছেলেও সকালবেলা প্র্যাকটিসে গেছিলো, তো দেখো কি করছে দুজনে। তো সানডে সাসপেন্স চালিয়ে আর দুজনে শুয়ে রেস্ট করছে। আর আমরা তেমনিতে লাঞ্চ বলছি টিফিন করলাম 10:30টার দিকে। তো ওই জন্য একটু দেরি করে খাবো, এখনও আমার খিদে পায়নি, 1টা বাজে। তো ওই 1টা-1:30টার দিকে লাঞ্চ করবো আর কি। তো চলো পরে আবার কথা বলবো। গুড মর্নিং এভরিওয়ান, আজকে সানডে আর এখন বাজে সকাল 7:45। তো কালকের মানে সকালবেলা একটুখানি ব্লগ করেছিলাম, তারপরে সারাদিনটা আর ব্লগ করা হয়নি। তো কালকে সারাদিন ছিল আমাদের ঝগড়া ডে, তো দুজনে সারাদিন ঝগড়া করে করেই কাটিয়ে দিয়েছি। তো মাঝে মাঝে ঝগড়া হওয়াটাও দরকার, ঝগড়া না হলে সবাই মানে সামনাসামনি দেখে যে সব মানে রিলেশনশিপই একরকম হ্যাপি থাকে না। তো মাঝে মাঝে ঝগড়া সবার মধ্যেই হয়। তো কালকে সারাদিনটা আমরা শুধু ঝগড়াই করেছি, তো ওই জন্যে তার ব্লগ আর কিছু করিনি, ভালো লাগছিল না। তো আজকে সকালবেলা আবার সানডে, তো সকাল থেকে আজকে ব্লগটাকে স্টার্ট করলাম। আর শান্তনু অনেকক্ষণ আগেই উঠে পড়ে আজকে চাটাও সব কিছু খাওয়া হয়ে গেছে। আর এখন আমরা মানে আজকের ফ্রিজটা অনেক দিন থেকে ক্লিন হয়নি, তো কালকেরও বাথরুমটা ক্লিন করেছিল, তোমাদেরকে দেখিয়েছে। তো আজকে দুজনে মিলে ফ্রিজটাকে ক্লিন করে তারপরে আর রান্নাবান্না যা হবে। টিফিনও আজকের মোটামুটি আছে, দিদি ঘুগনি করেছে ওখানে, তো ওই জন্য টিফিন করারও ঝামেলা নেই আজকে। তো ওই জন্য সকাল থেকে ফ্রিজটার পেছনে পড়বো, ফ্রিজটা ক্লিন করে তারপরে মানে রান্নাবান্না হবে। তো এই যে শান্তনু বাবু কালকে ছিল যেমনটা বললাম আজকে রবিবার, এখন বাজে 8টা। তো আজকের টাস্ক হচ্ছে আমাদের ফ্রিজ পরিষ্কার করতে হবে। কালকে তো গেছে 2.5 ঘন্টা ধরে বাথরুম ক্লিন করতে, তারপর সারাদিন ঝগড়া করেছে, তারপর সারাদিন মুড অফ হয়ে গেছে। সারাদিন ঝগড়া করেছে, ওই জন্য আর কালকে ব্লগ কন্টিনিউ করিনি। সারাদিনটা ঝগড়া করেছে, মানে রাত্রেবেলা, কালকের একদম সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে একদম রাত্রেবেলা শুতে যাওয়ার আগে পর্যন্ত ঝগড়া করেছে। কিসের জন্য ঝগড়া হয়েছে? ঝগড়া হয়নি, রাগারাগি, ওটাই হলো আর কি। ঝগড়া কিছু হয়নি, কালকে রাগারাগি হয়েছে আর কি। অভিমান। তো চলো এখন ফ্রিজটা পরিষ্কার করা হোক, কারণ তারপর আবার রান্না বাড়ি আছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ ফ্রিজটাকে পুরো একদম ফাঁকা করে ফেলেছি। ট্রে যা কিছু ছিল ম্যাট ফ্যাট সব বের করে দিয়েছি। তো ওগুলো বাথরুমে রেখেছি, ওগুলো ক্লিন করব। তারপরে এবারে পুরো ফ্রিজটাকে এবারে ক্লিন করব। তো ফ্রিজটা ক্লিন করার জন্য ওয়ালপুলের একটা লিকুইড দিয়েছিল, এই যে দেখো, এটা ফ্রিজটা কেনার সময় দিয়েছিল। তো এইটা দিয়ে আমরা ফ্রিজটাকে ক্লিন করব। See the skies, I can see the sky, see the sky, see the sky. তো প্রথমে দেখো এই লিকুইডটা দিয়ে পুরো পরিষ্কার করে নিয়ে এবারে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেব এরকমভাবে, তাহলে পুরো এবারে ক্লিন হয়ে যাবে জিনিসটা। তো ভিতরটা চন্দনে পরিষ্কার করা হয়ে গেছে, আর আমার দায়িত্ব পড়েছে বাইরেটা পরিষ্কার করার। এই দেখো, তো এটা দিয়ে আমি এখন বাইরেটা পরিষ্কার করছি। তো আমরা কন্টিনিউ করতে থাকি, কেননা পরিষ্কার হবে, তারপর আবার টিফিনের অ্যারেঞ্জমেন্ট আছে। তো মোটামুটি এদিকে পরিষ্কার হয়ে গেছে, আর এখন চন্দ্রানী চলছে এইদিকে সেইগুলো পরিষ্কার করা। এই দেখো
পরিষ্কার করা মানে এগুলো চাপের বিষয়, সবসময় সত্যি ভালো লাগে না, কারণ অনেকটা খাটনি হয়ে যায়, সকাল সকাল এক্সট্রা কাজ হয়ে যায় ঘরের জন্য, এই আর কি। তো যাই হোক, আমাদের মোটামুটি সব হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে মুছে মুছে এবার লাগিয়ে দেবো। তো দেখো পুরো বাইকটাও ক্লিন হয়ে গেছে আর পুরো ভেতরটাও ক্লিন হয়ে গেছে, একদম সব ট্রে ফ্রে সব লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার আমি ম্যাটগুলোকে লাগাবো। তো ম্যাটগুলো এই জন্যই দিই যাতে এই নিচটা নষ্ট না হয় আর কি, ওই জন্যই ম্যাটগুলো দেওয়া। গ্লাসটার ওপরে ম্যাটটা দেওয়া থাকলে তাহলে ঘষাটা লাগে না। তো হয়েছে হয়ে গেল, এবার শুধু জিনিসপত্রগুলো ঢোকানোর বাকি, আর ওপরে যেগুলো ছিল সাজানো ডেকোরেটিভ আইটেম, তো ওগুলো লাগাবো ওপরটায়, মানে বসিয়ে দেবো, দিলে পুরো কমপ্লিট। তো ফ্রিজটা পুরো ক্লিন হয়ে গেল, জিনিসপত্র সব ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে দেখো শান্তনু আবার করছে, এই যে আমাদের স্টোরেজ বক্সটা কাম মিরার একটা এখানে আছে, তো সেইটাকে পরিষ্কার করছে বলে, খুব নোংরা হয়েছিল এই দেখো নিচটা। এই দিকটা পুরো হয়ে গেছে ক্লিন, আর এইটুখানি বাকি আছে। তো স্যাটারডে সানডে হচ্ছে ক্লিনিং ডে, সব কিছু ক্লিন হচ্ছে আর কি। ছুটির দিন, দেরি হলে অসুবিধা নেই, তো ওই জন্য ছুটির দিনে এই কাজগুলো হয় আর কি। তো খিদেও পেয়ে গেছে খুব, এবারে টিফিন করব, তারপর রান্নাবান্নার জোগাড় তেমন কিছু হয়নি, তো টিফিনটা করে তারপর রান্নাবান্নার জোগাড় করব। ফ্রিজটা খুব সুন্দর গোছানো হয়ে গেছে, দেখো জিনিসপত্র সব ঢুকিয়ে দিয়েছি যা যা ছিল। এবার সুইচটা অন করব। তো এটাও দেখো ক্লিন হয়ে গেছে, একদম চকচক করছে। পৌনে 10টা বাজে, আর টিফিন করে আর এইদিকে চলে এসেছি রান্নার এখানে, ভাত বসিয়ে দিয়েছি। আর শান্তনু দেখো এখানে কাটছে আনাজ। আজকে কি রান্না হবে গো? তো আজকে আমাদের রান্না হবে সোয়াবিন। তো সোয়াবিনটা শান্তনু খুব ভালো রান্না করে আর কি, ঝোল না, একটু মাখা মাখা টাইপের আর কি, পেঁয়াজ রসুন গরম মশলা দিয়ে আর কি। তো এখন বাজে 11:30 আর সব কাজ কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আর রান্না বান্না তো শান্তনু করেছে আজকে, তো সব কমপ্লিট। এবার স্নান করতে যাব, আর শান্তনু ওখানে বেসিনটা পরিষ্কার করছে। তো আজকের পুরো ঘর পুরো ক্লিন হয়ে গেছে সব কিছু, আজকে সানডে হচ্ছে ক্লিনিং ডে, তো ক্লিনিং ডেই পুরো হয়ে গেছে। তো চলো স্নান টান করে আসি, এসে তারপরে ফ্রেশ হয়ে কথা বলবো। এখানে হচ্ছে বেসিন ক্লিন। আজকে বাইরের ওয়েদারটা দেখো, একদম পুরো কালো করে মেঘ করে আছে, আর সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। তো মাঝে মাঝে একটু রোদ হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন দেখো আবার কালো করে মেঘ করে এসছে এই দিকটা। আর আমি স্নান করে চলে এসেছি, আর শান্তনু এখনো স্নান করেনি, যে দেখো বসে বসে কি করছে। তাড়াতাড়ি স্নান করো। তো স্নান আজ তাড়াতাড়ি ওঠা হয়েছে, এখন 12:10 বাজে। তো স্নান করে এলে আর তারপরে আমরা লাঞ্চ করবো আর কি। তো আজকের পুরো বর্ষাকালের ওয়েদার, সকাল থেকেই টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আর এখন তো দেখালাম একদম পুরো একদম কালো করে মেঘ করে এসছে। তো ছেলের বিকেলবেলা আজকের আমার ফুটবল প্র্যাকটিস আছে, তো বৃষ্টি হলে তো হয় না, তো দেখা যাক কি হয় আর কি। তো রান্না হলো দেখলে একটা, আর এই দেখো কতগুলো তরকারি হয়ে গেল। তো এটা হচ্ছে কচু শাকের তরকারি, দিদি রান্না করেছে আজকে, আর এটা হচ্ছে ইলিশ মাছের টক, আর এই দুটো কালকের তরকারি হচ্ছে নিয়েরে মাছের ঝুড়ো, আর এটা হচ্ছে চিংড়ি মাছের ভাপা। তো এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। তো দিদি দুটো রান্না করলে আমাদের 4টে তরকারি হয়ে গেল, আর আমি রান্না করলে দিদিরও হয়ে গেল। তো যখন খেতে বসবো তখন অনেকগুলো তরকারি একসাথে হয়ে যায়। তো চলো আমরা এবার লাঞ্চ করি। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে 4:30। তো আজকের ওয়েদারটা বলছিলাম যে পুরো একদম মেঘলা, তো এখনও সেরকমই হয়ে আছে। ছেলে 4:30টার সময় উঠে গেল প্র্যাকটিসে, যদিও বা বৃষ্টি পড়ছে না এখনও, তো ওই জন্যই আর কি। তো ভাবলাম যে বিকেলবেলা ও যাচ্ছে, আজকে একটু যাব দেখতে, মানে খেলে যেখানে, ওখানে একটু হেঁটেও আসা হবে, প্লাস কেমন কি খেলে একটু দেখে আসবো আর কি। তো সেরকম আছে ইচ্ছা, কিন্তু আবার যদি বৃষ্টি এসে যায় তখন আর বেরোনো যাবে না। আর এদিকে দেখো
শান্তনু ওই জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তা দেখছে, আর আমি এই জানলায় বসে বসে এদিকে রাস্তা দেখছি। তো বিকেলবেলা, আর সানডের বিকেল বলি, এই জায়গাটা সবসময় মানে ফাঁকা আর কি, সানডের বিকেলটা বিশেষ করে। রাস্তায় আজকে গাড়িও কম, প্লাস এখানে অনেক দোকান বসে বিকেলবেলা, আজকে সেগুলো কিছুই থাকে না। তো এই যে একটা ফিলিংস ফাঁকা ফাঁকা, তো এটা বেশ ভালো লাগে মানে দেখতে এখানে বসে। তো ভেবেছিলাম বাইরে বেরোবো, কিন্তু বৃষ্টি হচ্ছে, ওই জন্য আর বেরোনো হলো না। ছেলেও ফেরেনি, ও হয়তো ওখানে ভেতরে ক্লাবে আছে। তো এখন 5:30 পৌনে 6টা বেজে গেছে, তো মানে ওই জন্য চা বসিয়েছি, চা খাওয়াবে সন্ধ্যাবেলা। এখন বাজে 8:30, আর আমি বসেছি এই দেখো এডিট করতে বসেছি। আর এবারে যাব, 8:30 বেজে গেছে, রুটি বানানোর জন্যে। তো আজকের এই ব্লগটাকে আমি এখানে এন্ড করলাম। আর ব্লগের মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সেফ থেকো। টাটা, বাই, গুড নাইট।